হাতে গোনা কয়েকজন মানুষ ছাড়া এখন আর কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, নতুন করে বন্ধুত্ব করতে ইচ্ছে করে না। মানুষ কেমন হুট করেই পাল্টে যায়। যোগাযোগ কমতে কমতে একদিন হঠাৎই আর কথা বলা হয় না, খোঁজ নেওয়া হয় না। যাদের একটা সময় খুব নিজের মনে হতো, এখন তারা আমাদের পাশে নেই। এটা ভাবলেই বড্ড অবাক লাগে, তাই না?